হ্যালো এভরিওয়ান, আমি গত শুক্রবারে মেট্রো কুইজিনে গিয়েছিলাম, যেটা মিরপুরে। তো ওইখানে আমি 3টা প্ল্যাটার অর্ডার করেছিলাম। 2টা ছিল ওদের রাইস বোল, আর আরেকটা এমনি নর্মাল প্ল্যাটারগুলোর থেকে একটা অর্ডার করেছিলাম। তো প্রথম যেটা ছিল সেটা মেক্সিকান চিকেন ছিল, যেটা প্রাইস ছিল 250 টাকা। আর আরেকটা অর্ডার করেছিলাম সেটা গ্রিল চিকেন, এটা খুবই মজার ছিল, এটাও ছিল 250 টাকা। আর আরেকটা অর্ডার করেছিলাম স্মোকি বাটার মিল্ক চিকেন, যেটার প্রাইস ছিল 450 টাকা। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে মিল্ক চিকেনটা।